L3, L4, L5 স্যাকরা, L5টাকে আমরা পুশ করব। ছেড়ে দিন, শ্বাসটি গুড, আলহামদুলিল্লাহ। ছেড়ে দিন, রিল্যাক্স রিল্যাক্স, গুড। শ্বাস নিন, ছেড়ে দিন, শ্বাস নিন, ছেড়ে শ্বাস গুড, শ্বাস নিন, শ্বাস নিন, বডি রিল্যাক্স, শ্বাস ছেড়ে দিন, শ্বাস শ্বাস নিন, ছেড়ে দিন, শ্বাস নিন, ছেড়ে দিন। কারণ এখানে যে ডিস্ক বালজিংটা আছে এই পয়েন্টটাকেই আপনার এটা স্পেস যেন বেড়ে যায়, সেই কারণেই হচ্ছে এই ওয়াইস্টার দেওয়া। এবং এটা একদম লাম্বার থেকে সার্ভাইকাল পর্যন্ত প্রত্যেকটা জায়গায় থাকবে। এবং যে ডিস্কটা ফেটে যে নার্ভের মধ্যে চাপ পেয়েছে এটা পূর্বের অবস্থায় আসার মধ্যে একটা পরিবেশ পেয়ে যাবে ইনশাআল্লাহ। শ্বাস নিন, শ্বাস শ্বাস নিন, শ্বাস নিন, শ্বাস নিন, শ্বাস নিন,